Hey, what's up guys, welcome back to yet another video. So আজকে হচ্ছে 29 মার্চ আর একটা খুবই সাডেন বাইক ট্রিপ প্ল্যান হয়ে গেছে। মানে এমনভাবে হয়েছে যেটা মানে কখনো ভাবা যায় না। উইদিন 5 মিনিটস এই মানে প্ল্যানটা তৈরি হয়ে গেছে। সো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবভিয়াসলি বলবো, আর লেট না করে কেন একটু ডিস্টেন্স আমাকে কভার করতে হবে। সো লেটস মিট অন দি মোটো ব্লগ সেট আপ। Okay, so welcome guys to another moto vlog. So আজকে হচ্ছে 29 অফ মার্চ অ্যান্ড আমি যাচ্ছি এখন নবদ্বীপ। এটা অনেক নতুন একটা প্ল্যান হয়ে গেছে আজকে সকালবেলা। একদম আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল যে আমরা ট্রেনে করে যাব, কারণ আমরা 3জন যাচ্ছিলাম আগে। বাট সকালে আমাদের একটা ফ্রেন্ড, তো অ্যাকচুয়ালি ডিউ টু সাম প্রবলেম she cancelled. So that's why me and one of my friend Rakib is going on a motorcycle. Actually my mom told me ki তুই বাইক নিয়ে চলে যা, বাইক নিয়ে ভিডিওটা বানা। she always encourage me. যদি আমার বাবার খুব ভয় লাগে আমি বাইক নিয়ে বেরাই বলে, বাট আমার মা অনেক সাপোর্ট করে, বলে হ্যাঁ বাইক নিয়ে যা, ভিডিও বানা, ভালো ভালো ভাল লাগে। ওকে, সো এখন ফিউল ভরাতে হবে, কারণ আমার বাইক এখন রিজার্ভে আছে। কাল থেকে অ্যাকচুয়ালি রিজার্ভে আছে, তেলটা এখন ইমিডিয়েট ভরালে ভালো হয়। অ্যাকচুয়ালি ডমিনারে যতটা আমি জানি 3 লিটার্স অফ পেট্রোল ইজ দেয়ার ইন রিজার্ভ, অ্যান্ড ইউ শুড নট ইউজ দোজ 3 লিটার্স বিকজ ইট ক্যান এফেক্ট ইউর ফিউল ইঞ্জেকশন। ফুল করে দাও, নর্মাল। সো ফিউল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ফুল। এটা দেখতে কত ভালো লাগে না? তোমার বাইকের পুরো মানে পুরো ফিউল ট্যাঙ্কি ওভার লোডেড উইথ পেট্রোল, কত ভালো। এটা একটা নেক্সট লেভেল ফিলিং, প্রত্যেকটা বাইকার এটা ফিল করতে পারে। ওকে, সো গাইস এখন জ্যামে পড়ে আছি। আমি অনেকক্ষণ পর এই ভিডিওটা স্টার্ট করলাম। সো আমার যে বন্ধু আমার সাথে যাচ্ছিল, এখন ওকে আমি নিয়ে নিয়েছি, ও বালিঘাটে দাঁড়িয়েছিল আমার জন্যে। হয়েছে কি, আমি একটা এক্সট্রা হেলমেট না ক্যারি করেই অনেকটা চলে এসেছিলাম, তাই আমাকে আবার বাড়ি ব্যাক করতে হয়েছিল। সো আমি তখন ভিডিও বানাতে পারিনি। সো তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছিলাম যে আমাদের এই সাডেন এই প্ল্যানটা কী করে হলো বাইক রাইডের টু নবদ্বীপ। তো হয়েছে কি, আমাদের একটা ফ্রেন্ড আছে, তার বাড়ি হচ্ছে নবদ্বীপে। সো আমাদেরকে ইনভাইট করেছিল সে তার বার্থডেতে, যেটা আজকে ওর বার্থডে। সো আমরা টোটাল 3জন ছিলাম যারা যেতাম। তো কথা হয়ে গেছে সবার সাথে, ট্রেনে করে যাবো, 10টার ট্রেন। আর সকালে যখন উঠেছি তখন একজন ক্যান্সেল করে দিয়েছে, তার বাড়িতে একটু অসুবিধা হয়েছে তাই। সো দ্যাটস ওয়াই আমার সাথে রাকিব ছিল আর আমি ছিলাম, তাই ভাবলাম যে সব বাইকে করে বেরিয়ে যাই। সো এটা সাডেন একটা বাইক ট্রিপ প্ল্যান হয়ে গেল। সো এইখান দিয়ে স্ট্রেট যাবো এখন মগরা ফ্লাইওভার, ওইখান থেকে কল্যাণীর সাইডটা নিয়ে ডাইরেক্ট নবদ্বীপ।
গাইস জাস্ট এই রাস্তাটা দেখো কি সুন্দর ভাই, রাস্তাটা দুদিকে গাছ, মাঝখান দিয়ে হাইওয়ে, কি সুন্দর ভাই এই রাস্তাটা, আমার হেভি লাগছে। আমার জানি না কেন ডুয়ার্স ওই ফিলটা আসছে। যখন আমি লাস্ট যখন ডুয়ার্স গেছিলাম, রোডটা সামহাও এমনি জঙ্গল ছিল দুদিকে, মাঝখান দিয়ে হাইওয়ে, ওই সেম ওই ফিলিংটা আসছে। হেভি লাগছে আমার বাইক চালাতে এই রাস্তাতে। আর এখনও আমাদেরকে অনেকটাই যেতে হবে, এখনও মগরা আমরা এখনও ঢুকিনি। যদি আমরা মগরাকে বাইপাস করে নেব কল্যাণী ব্রিজটা ধরে, লেটস সি, মজা আসবে, হেভি মজা আসবে আজকে। সব রং সাইড দিয়ে আসছে এখানে। ভাই ফোনটা দে, ফোনটা দে। না নাপ নাপ নাপ, একটু দাঁড়াই। তো আমি দাঁড়িয়ে এখন গুগল ম্যাপটা সেট করলাম, কারণ মগরা অবধি আমার চেনা ছিল রাস্তাটা, এরপর থেকে ঠিক জানি না আমি, তাই আমি ম্যাপটা আগে থেকে সেট করে নিলাম। এবার ম্যাপ দেখতে দেখতে যাবো। ভাই ধর। আচ্ছা, তো এখান থেকে এখন সিঙ্গেল লেন হাইওয়ে। এই সিঙ্গেল লেন হাইওয়েতে আমার চালাতে একদম ভালো লাগে না, জানি না কেন। ভালোভাবে ওভারটেকও করা যায় না। তো এখান থেকে আমাদের আবার লেফট নিতে হবে। Alright, now this is something really beautiful. দুদিকে চাষের ক্ষেত আর the roads. It's a perfect combination for a traveler, for more like a biker or a, like those who like going on rides, on drives. For them this is a treat, this type of roads. Amazing feeling. আরে ভাই, এখানে তো আম বাগানে ভর্তি। এই সেম আম বাগান আমাদের চন্দননগর সাইডে পেয়ে যাবে। সো এখন মাত্র
48 মিনিটস লাগবে, 41 কিলোমিটার রিমেনিং। ওই একটা এক নাগাদ পৌঁছে যাব। এই লোকেশনটা দেখে ভাবলাম একটু একটু ফটোশ্যুট তো দরকার আছে না, ক্যামেরাটা ক্যারি করছি, একটু তো ফটোশ্যুট দরকার। ওপেন গ্রাউন্ডস, চারিদিকে চাষের ক্ষেত। সো গাইস, কিছু ভালো ভালো ফটো তোলা হলো। আর ফটোগুলোকে দেখতে হলে আমাকে ফলো করে নাও ইনস্টাগ্রামে। ভাই খুব ভালো ফটো তুললো, ওকে দেখিয়ে দিলাম কী করে তুলতে হয়, অমনিভাবেই তুললো আর ভালো ভালো ফটো এসেছে। সো ওই ফটোগুলোকে দেখতে হলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও। প্লাস যত লাইভ আপডেটস হয় আমি ইনস্টাগ্রাম স্টোরিজ আপলোড করি, পার্টিকুলারলি ওই টাইমে আমার সাথে কী হচ্ছে বা লাইভ আপডেটসগুলো আমি ইনস্টাগ্রাম স্টোরিজে দিয়ে দিই। তো ফলো করে নাও। আর চলছে, চলবে, এখনও 39 কিলোমিটার রাউন্ড বাকি এখনও। আর টাইম লাগবে 55 মিনিটস, এই ক্লোজ টু 1 আওয়ার। এখন বাজে 12টা 15, 1টা 15, 1টা নাগাদ পৌঁছে যাবো আশা করি। এত ট্রাফিক হয়ে যাচ্ছে মাঝখানে মাঝখানে এই রোডটাতে, সিঙ্গেল লেন এটা, যে আমাকে লাইক আমি একটা পার্টিকুলার স্পিড ধরে রাখতে পারছি না একদমই। হাঁপিয়ে যাচ্ছি আবার, কারণ অনেকদিন পর অ্যাকচুয়ালি টানা বাইক চালাচ্ছি। লাস্ট আমি দীঘা গেছিলাম তখনই চালিয়েছি, তারপর ডাইরেক্ট আজকে চালাচ্ছি। এর মাঝে আমি হাইওয়েতে আমি গেছি, বাট ওটা খুব কম টাইমের জন্য, জাস্ট ফর লাইক 1 আওয়ার রাইড। এইটা অ্যাকচুয়ালি টেকনিক্যালি এইটা হচ্ছে 2.5 ঘন্টা রাইড অ্যাকচুয়ালি। টেকনিক্যালি এটা গুগল ম্যাপ বলছে, কিন্তু এটা আমাদের 3 ঘন্টা হয়ে যাচ্ছে, প্লাস 3 ঘন্টা প্লাস হয়ে যাচ্ছে। কারণ রাস্তায় এত ভিড় ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি পার্টিকুলার একটা স্পিড ধরে রাখতেই পারছি না, এত ভিড় রাস্তায়। মানে পুরো রাস্তায় না, কিছু কিছু এমন একটা পয়েন্ট আসছে যেখানে মানে উল্টো পাল্টা দিক থেকে আসছে। হ্যাঁ, কী হয়েছে? কে ফোন করছে? 10 মিনিট, 10-15 মিনিট লাগবে। তো বন্ধুরা এসে গেছি, কাছাকাছি এসে গেছি, আর মাত্র 5 মিনিট।
আর 1.4 কিলোমিটার এসেই গেছি। ও রেলওয়ে ফাটক, তিনটে মনে হয় রেল ফাটক আমরা ক্রস করেছি। আচ্ছা রেলওয়ে গেট এইটাকে পার্টিকুলার বাংলায় কি বলে আমি এটা জানি না। রেলওয়ে গেট বলে নাকি রেলওয়ে ফাটকই বলে? বাড়ি দেখেছিস তুই? কোথায়? আমরা চলে এসেছি রে নবদ্বীপে। এটিএম প্রাচীন মায়াপুর। না, গেটের সামনে এইচডিএফ। কোথায়? রাস্তা হারিয়ে গেছি।